পুরো মাঝি হয়ে গেছে। আসবে কিন্তু আবার এদিকে। এই লোক আসছে। ওই গর্গেল। কি রে ওটা কি? হ্যাঁ হ্যাঁ করেছি। ওই ভাই বদ্দি বললো যে আরো তুলতে, ওই কুটোর কথা হবে না। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আয়। ওই তাড়াতাড়ি আয়। ওই লোক আসছে। মাঝখানে ভূত আছে ভাই, আরো কচু গাছ তুলতে যাবি। আসো আসো তাড়াতাড়ি আসো। আর ভাই কচু গাছ তুলতে যাবি। কোথাতে উঠবো? ভিডিও বন্ধ করে দিচ্ছি। এই দিকটাতেই আসো। নৌকা চালানো সহজ। সহজ। এইখানে আসো, এইখানে আসো। সেই পর্দা লাগানো থাকতো।